আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে চিচিঙ্গা ভর্তা। আজকে আমি খুব মজা করে একটি চিচিঙ্গা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই ভর্তার রেসিপিটা সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখি কিভাবে মজা করে এই চিচিঙ্গা দিয়ে এই ভর্তাটা তৈরি করতে হয়, তার পুরো প্রস্তুত প্রণালীটা। আজকে এই মজার চিচিঙ্গা ভর্তা করার জন্য আমি এখানে বড় সাইজের একটা চিচিঙ্গা কেটে নিয়েছি ছোট ছোট পাতলা করে। আর চিচিঙ্গা কিন্তু আপনার চাইলে পরিমাণ আরও বেশিও নিতে পারবেন অথবা আরও কমিয়েও নিতে পারেন। এরকম সাইজের একটা চিচিঙ্গা কিন্তু আমি কেটে নিয়েছি। আর অবশ্যই ভর্তার জন্য কিন্তু চিচিঙ্গাগুলো পাতলা করে কেটে নিতে হবে। আর আজকের এই চিচিঙ্গা ভর্তাটার জন্য চিচিঙ্গাগুলো কাঁচাই ব্লেন্ড করে নিতে হবে। এরই মধ্যে আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা পাটায়ও বেটে নিতে পারবেন, যার যেরকমভাবে সুবিধা। মোট কথাটা মিহি হলে হলো। আর নিয়েছি সাথে 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদ শসা। যদি কালো শসাটা নেন তাহলে কিন্তু 1 টেবিল চামচ পরিমাণ নিতে হবে। এখন চুলায় এই ভর্তাটা করার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচের মতো সরষের তেল। আর এই ভর্তাটা কিন্তু সরষের তেল দিয়েই করতে হবে, এতে করে কিন্তু ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তেলটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি 4 থেকে 5টা শুকনা মরিচ বা লাল মরিচ। আর এখন দিয়ে দিচ্ছি 3টার মতো পেঁয়াজ কুচি। এখন এগুলো একটু নরম করে পেঁয়াজ আর মরিচটা একটু ভেজে নিতে হবে। এরই মধ্যে পেঁয়াজ আর মরিচ একটু নরম করে ভেজে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজটা যখন নরম হয়ে গেছে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। আরও দিয়ে দিচ্ছি এখানে সরিষা বাটা। আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ সরষা বেটে নিয়েছি, এটা এখন অ্যাড করে দিলাম। আর অবশ্যই হলুদ শসাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। আর এখন দিয়ে দিচ্ছি আমি চিচিঙ্গাগুলো যে ব্লেন্ড করেছিলাম সেগুলো এখন অ্যাড করে দিলাম। আর এখন আমি অ্যাড করে দিব এখানে 1/2 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। মরিচের পরিমাণটা যার যার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে অ্যাড করে দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এখানে 1/2 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। যখন এগুলো দেওয়া হয়ে গেছে নেড়েচেড়ে ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামেতে আছে। আমি এরই মধ্যে নেড়েচেড়ে ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো বা স্বাদ অনুযায়ী লবণ। লবণের পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী অ্যাড করে দিবেন। লবণটা দিয়ে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আমি নেড়েচেড়ে মিশাতে কিন্তু এরই মধ্যে জাল করে নিয়েছি কিছুক্ষণের মতো। এরই মধ্যে কিন্তু ভর্তাটা প্যানের ঘা থেকে উঠে আসছে। ভর্তাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব 1/2 চা চামচ পরিমাণ চিনি, এতে করে কিন্তু ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। যদি কেউ পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে একটু কেটে দিয়েছি ফ্লেভারের জন্য। আর দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো ধনেপাতা কুচি। যখন এগুলো দেওয়া হয়ে গেছে এখন ভালো করে নেড়েচেড়ে ভর্তাটা আরও 2 থেকে 3 মিনিটের মতো আমি জাল করে নিব। আর নাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু খেয়ালও রাখতে হবে ভর্তাটা যেন তলায় লেগে না যায়। যদি তলাতে লেগে যায় তাহলে কিন্তু ভর্তার স্বাদটা আর থাকবে না। এরই মধ্যে ভর্তাটা তৈরি হয়ে গেছে, আমি চুলার জাল বন্ধ করে দিয়েছি। আর এখন পরিবেশন করে নিয়েছি। আর এই ভর্তাটা কিন্তু চাইলে রুটি, পরোটা এবং কি ভাতের সাথে খেতে পারেন। এই ভর্তাটা কিন্তু খুবই মজার একটি ভর্তা। আশা করি আজকের এই চিচিঙ্গা ভর্তার রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আরও এরকম অনেক মজার মজার ভর্তার রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে, প্রয়োজন হলে দেখে নিতে পারবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।